দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটি অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিও থাম্বনেইল দেখেই বুঝে ফেলেছেন। আজকে মূলত আপনাদের সিকিউরিটি ডোর অ্যালার্ম মূলত আপনাদের আনবক্সিং করে দেখাবো এবং রিভিউ করে দেখাবো। তো আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন প্রয়োজনীয় সকল প্রোডাক্টের রিভিউ আমার চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের বাসাবাড়িতে প্রায় অনেকে চান যে দরজা খুললেই একটা অ্যালার্ম বেজে উঠুক, কিংবা জানালা খুললেই একটি অ্যালার্ম বেজে উঠুক, এরকম একটি ডিভাইস চান। তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয়। তো পুরোটা ভিডিও আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রথমে যদি আপনাদের দেখাই, এরকম সুন্দর একটি প্যাকেটে মূলত এই ছোট্ট ডিভাইসটি রাখা হয়েছে। আমি যদি এটি আনবক্সিং করে দেখাই, ঠিক হোয়াইট কালারের দুইটি ছোট ডিভাইস পেয়ে যাচ্ছেন আপনারা। এই ডিভাইসটির কাজ মূলত হচ্ছে আপনার দরজা যদি খুলে বা কেউ যদি জানালা খুলে, তাহলে খুব সহজেই একটি অ্যালার্ম বেজে উঠবে এবং আপনি খুব সহজে টের পেয়ে যাবেন যে আপনার দরজা দিয়ে কেউ ঢুকতেছে অথবা কেউ বের হচ্ছে। এটা বিশেষ করে যাদের বাসাবাড়িতে মূলত চোরের উপদ্রব আছে, কিংবা যারা মূলত পোষা প্রাণী পোষেন, অথবা যাদের ক্ষেত্রে মূলত ছোট বাচ্চা আছে, তারা প্রায়ই আপনারা একটু ভয়ের বা সবসময় একটু কনফিউজের মধ্যে থাকে যে কেউ দরজা খুললো কিনা বা কেউ দরজা খুলে বের হয়ে যাচ্ছে কিনা। তো তাদের জন্য এই ডিভাইসটি অত্যন্ত প্রয়োজনীয় হবে। আমি এই ডিভাইসটির বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আপনাদের বলতে চাই, এটি মূলত দেখতে পাচ্ছি মোটামুটি ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি, এবং এটির দুইটি অংশ রয়েছে এবং ম্যাগনেটিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে। একটি দরজাতে সেট করতে হবে এবং একটি দরজার পাশে মূলত সেট করতে হবে। আপনার দরজাটা যখন বন্ধ অবস্থায় থাকবে তখন মূলত এটি অ্যালার্ম বাজবে না, কিন্তু আপনার দরজাটা যখন কেউ খুলবে, মানে এটা দূরত্ব যখন সৃষ্টি হবে, তখনই অ্যালার্মটা বেজে উঠবে। তো এখানে আপনারা দুইটা মোড পাচ্ছেন, অন অফ মোড। আপনি যদি চান যে আপনার এখন অ্যালার্মটা চালু থাকুক, তখন আপনি এটা অন করে রাখবেন, এবং যখন আপনি না চাইবেন যে অ্যালার্মটির প্রয়োজন নেই, তখন আপনি এটা বন্ধ করে রাখতে পারবেন। এবার চলে আসি এটি চার্জিংয়ের বিষয়টা, যে পাওয়ারটা সাপ্লাই দেয় কীভাবে। এখানে আপনারা সামনের দিকে দেখতে পাচ্ছেন একটি মূলত ব্যাটারির স্থান রাখা হয়েছে। সাধারণত ছোট ঘড়ি বা টর্চ লাইটে যে ব্যাটারিগুলো আছে, 10-15 টাকা দিলে বাজারে কিনে পাওয়া যায়, সেই ব্যাটারিগুলো এটি ব্যবহার করা হয়েছে। তো আমি আপনাদের এখন সাউন্ড টেস্ট করে দেখাবো। তো আমি প্রথমে যদি আপনাদের এটা সেটিংসের বিষয়টা বলি, তাহলে আপনারা প্রথমে সহজে বুঝতে পারছেন যে এটি কাছাকাছি অবস্থানে রাখতে হবে, কাছাকাছি অবস্থায় রাখতে হবে। এবার আমি এটা অ্যালার্মটা চালু করে দিলাম। অ্যালার্মটা চালু করে দিয়ে আপনারা বুঝতে পারছেন এখন কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না। আমি যদি এটা দূরে নিয়ে যাই, তাহলে দেখতে পাচ্ছেন যে সাউন্ড শুরু হয়ে যাচ্ছে। খুব ইন্টারেস্টিং একটা বিষয়। দেখেন আমি কাছাকাছি রেখেছি, মানে এখন দরজা বন্ধ অবস্থায় আছে, কোনো সাউন্ড হচ্ছে না। এখন আমি দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, সাথে সাথে দেখবেন যে এটা সাউন্ড শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এর সাউন্ডের তীব্রতাটা অনেক বেশি, প্রায় 110 ডেসিবেল সাউন্ড দিয়ে থাকে, এবং প্রায় 110 পর্যন্ত মানুষ এটা শুনতে পারবে। তো বাসাবাড়ি জানালার জন্য পারফেক্ট একটি ডিভাইস আমি মনে করছি। তো এখানে অনেক জোরে সাউন্ড হচ্ছে, যে কারণে এটা আমি বন্ধ করে দিচ্ছি। আপনাদের আমি দরজাতে এটা টেস্ট করে দেখাবো যে এটা আসলে কেমন কাজ করে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিভাইসটি সম্পূর্ণভাবে সেটিং করে নিয়েছি আমার দরজাতে। আমি মূলত এটা আপনাদের টেস্ট করে দেখাবো যে এটা আসলে কাজ করে কিনা। আমি প্রথমে এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি এখন দরজাটা খুলবো। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক জোরে অ্যালার্ম বেজে উঠছে। তো দরজাটা যতক্ষণ বন্ধ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সাউন্ডটা বন্ধ থাকবে, আর দরজাটা কেউ যদি খুলতে যায় তাহলে সাউন্ডটা বেজে উঠবে, এবং যতক্ষণ পর্যন্ত খোলা থাকবে ততক্ষণ সাউন্ড হতেই থাকবে। যেটা আপনার বাসার জন্য আসলে অত্যন্ত প্রয়োজনীয় একটি ডিভাইস হবে বলে আমি মনে করছি। তো কেমন লাগলো পুরো ভিডিওটি? আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।